ব্যান্ডসাও একটি যন্ত্র যা কাঠকে সঠিকভাবে কাটার জন্য ব্যবহার করা হয়। ব্যান্ডসাওতে দুটি চাকা থাকে, একটি উপরে এবং একটি নিচে। এই চাকার মাধ্যমে ব্লেড একটি অবিরাম লুপে চলতে থাকে। ব্লেডের দাঁতগুলি চলার সময় কাঠকে দক্ষতার সঙ্গে কাটার জন্য ডিজাইন করা হয়েছে। শুরু করতে আপনি আপনার কাঠের টুকরোটিকে টেবিল বা আড়ির পৃষ্ঠে রাখুন। আপনি আলাদা কাঠ তৈরি করার জন্য টেবিলের উচ্চতা এবং কোণ সমন্বয় করতে পারেন। খেলনা তৈরির জন্য আপনি গাড়ি, প্রাণী বা অন্যান্য ডিজাইনের আকার কাটতে পারেন। ব্যান্ড সাউটিকে সমন্বয় করা যায়, যা ব্লেডকে সোজা রাখতে এবং দোলনা কমাতে সহায়তা করে, ফলে সঠিক কাট নিশ্চিত হয়। ব্যান্ড সাও দিয়ে আপনি পরিষ্কার এবং সঠিক কাট পেতে পারেন, যা আপনার খেলনার ডিজাইনগুলিতে টুকরোগুলি পুরোপুরি একসাথে ফিট করার জন্য প্রয়োজনীয়। সর্বদা সুরক্ষা নির্দেশিকাগুলি অনুসরণ করতে মনে রাখবেন, যেমন ব্লেড গার্ড ব্যবহার করা এবং আপনার হাতকে কাটার এলাকায় থেকে দূরে রাখা।